আজকেও আবার দেখতে পাচ্ছেন আজকেও নতুন স্টক ঢুকলো। আচ্ছা, এখানে কিন্তু ম্যাক্সিমাম সব অ্যাডাল্ট পাখি ঢুকেছে, আবার নতুন বাচ্চাও কিছু আছে, সেমি অ্যাডাল্টও আছে। আর তার মধ্যে বলে রাখি, এখানে কিন্তু ফেলো ঢুকেছে বেশ কিছু। হ্যাঁ, লাল চোখের ফেলো দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এখানে লাল চোখের ফেলো আছে, এটা দুটো পাশাপাশি দুটোই ফেলো আছে। আচ্ছা, এখানে একটা আছে ফেলো, অ্যাডাল্টও আছে, ফেলোর মধ্যে অ্যাডাল্টও আছে, বাচ্চা আছে, স্প্যাঙ্গেল আছে, দেখতে পাচ্ছেন খুব ভালো কালারের আছে, মেল ফিমেল কনফার্ম আছে। তো এই ধরনের সব পাখি কিন্তু ভালো করে ঢুকেছে। প্লাস দেখতেন সাদা ফেলো একখানা, লাল চোখে এই যে ফিমেল আছে, এটা এই ধরনের বেশি পাখি ঢুকেছে। যদি আপনারা কেউ নিতে ইচ্ছুক হন, আপনারা কিন্তু ইমিডিয়েটলি কন্ট্যাক্ট করবেন। এই কটা পাখি কিন্তু ঢুকেছে এখানটায়, আনুমানিক 40 পিস মতো পাখি এখানে আছে এই মুহূর্তে অ্যাভেলেবেল স্টকে। যারা নিতে আছেন তারা অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করুন। মোবাইল নাম্বার 9126667788, এই একই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ পাবেন। ঠিকানা নতুন গ্রাম স্ট্রিট, নতুন পাড়া, শান্তিপুর, নদিয়া। বাকি কিন্তু ডেলিভারি কোনোভাবেই পসিবল নয়, এসে কিন্তু পাখি নিয়ে যেতে হবে। যাদের প্রয়োজন হবে তারা কিন্তু আপনারা অবশ্যই পছন্দ করে। দেখতে পাচ্ছেন সাদা পাখিও আছে।